কি আবার একটু শুনি। বাবাইয়া আমার বাবা পাড়ায় আড্ডা দিতে গেছিল, দেখেন একটু লজ্জা নেই আমার বাবা। কি অদ্ভুত খেললো দ্য ওয়ান অ্যান্ড অনলি ম্যাক্সওয়েল, মানে অভাবনীয় 201 নট আউট করে একা ম্যাচটা নিজে দায়িত্ব নিয়ে, এবং সঙ্গে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন কামিন্স, সে প্রায় 75-80 বল খেলেছে, 12 না 13 রান করেছে, এবং ওই দিক থেকে পুরো জায়গাটা ধরে রেখেছিল, এবং ম্যাক্সওয়েল হিট করছে, এবং যে কটা হিট করেছে সব কটাই হয় 4 নয় 6, এবং এই জিনিসটা আমার কাজে লাগবে, এই পার্টগুলো এই ড্রামটা কাজে লাগবে, শুধু এই তিনটে এই জিনিসটার ওখান থেকে যেটা ঘোরায়। দেখুন আজকে বড় বড় ট্যাংরা নিয়েছি, জ্যান্ত একদম। এটা নিয়েছি খোকা ইলিশ। পরীক্ষা নিতে যাচ্ছে, আমার পরীক্ষা আছে, আবার এসে আবার পরে দেখাবো। টাটা। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন, হ্যাপি আছেন। আজকে কী বার মা? আজকে কী বার যেন? মঙ্গলবার। আমি ভুলে গেছি, আর ডেট বার কিচ্ছু মনে থাকছে না, কারণ কলেজ যাচ্ছি না তো। তো যাই হোক, তো আজকে মঙ্গলবার। গুগলকে আর শাশ্বতীকে স্কুলে দিয়ে আসলাম, ওদের পরীক্ষা আছে আজকে, ইন্টারাকশন পরীক্ষা। তো একজন গার্জেন উপস্থিত থাকতে হবে, ওর সাথে ওর মা আছে। আমি চলে আসলাম। দোদল একটু আগে ঘুমালো, দোদলের কাশিটা একটু কমেছে, কিন্তু ঘর এখনও আছে। যাই হোক, ওষুধ খাচ্ছে, যেহেতু ঘুমটাও হচ্ছে, এখন ঘুমালো, বাবাই ঘুম পাড়িয়ে দিল। তো মা পুজো দিচ্ছে। তো শুরু করলাম আজকের ভিডিও। সারাদিন কেমন যায় দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। মা পুজো হচ্ছে তো? শরীর ঠিক আছে? রোগলকে দিয়ে আসলাম, ওদের ওই 10টা বাজবে বললো। দুটো গ্রুপের একসাথে তো, লোক সংখ্যা বেশি, একটু টাইম লাগবে। বললাম চিন্তা করো না, এখানে আছি তো, কোনো চাপ নেই। হয় দোদল ঘুমিয়েছে? হ্যাঁ, না একটু উঁচু থাকলে তাহলে কাশিটা কম হবে। থাক। ওয়েলকাম ওয়েলকাম ওয়েলকাম। কেমন হলো? সব পেরেছ? হ্যাঁ, গভীর গভীর বানান গভীর না, বানানটা ইয়ে করতে পেরেছে, বা ওটা যে গভীর বলতে হবে সেটা ঠিক আছে, সব পেরেছে। মানে 10 on 10। কি গো, ছেলের পরীক্ষা কেমন হলো? তোমার পরীক্ষাও কেমন হলো বলবে। ছেলের পরীক্ষা, প্রিন্সিপাল ম্যাম তো অনেক কথা বলে আপনি খুব ব্লেসড যে আপনি এরকম ছেলে পেয়েছেন, এত বোঝতার, এত বোঝে, সব কিছু ইয়ে করে। ভাইয়ের কথা জিজ্ঞেস করলো, ওর বললো খুব ভালো খুব ভালো। সৃজনের তো সবসময় গুড হয়, ওর ভালোই দিয়েছে, শুধু গভীর স্পেলিংটা পারেনি, ওটা সবে হয়েছে, এখনো অতটা পোক্ত হয়নি ওটাতে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাকিটা সব পেরেছে। বাকি সব পেরেছে। আর পুজোর সবার ছুটি চলছে, প্রত্যেকটা বাচ্চা খালি ম্যাম গোল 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 দিয়ে বলছে। এটা তো স্বাভাবিক, তারা এখন পুজোর ছুটির মরশুমে রয়েছে, তাদেরকে এখন হট করে পরীক্ষা দিলে বাচ্চাদের তো এরকমই রিয়াকশান আসবে। এটা যে গুলি আনতে দিয়েছিল, হজমি গুলি পাইনি, দিয়েছি বাবাকে টাকা। সবাইকে বলে দাও তুমি কেমন আছো, তোমার শরীরটা ভালো নেই, কাশি। দোদলের শরীরটা ভালো নেই, কাশি হচ্ছে, চুপচাপ হয়ে গেছে একদম, আর ওষুধ খাচ্ছে তো, খালি ঘুমাচ্ছে। একটু ভালো লাগছে? একটু ভালো, একটু হেসে দেখিয়ে দাও, একটু হেসে দেখিয়ে দাও, সবাইকে হেসে দেখিয়ে দাও, একটু হাসি দাও দাও। আমি এখন বাজারে যাব, তার আগে একটু টিফিনটা করে নিই, তারপর বাজারে যাব। বাজারে যাবো বলতে, কালকে তো সবজি এনেছি, আজকে একটু আবার মাছ আনতে হবে, মাছ এনে রাখতে হবে। তো একটু টিফিনটা করে নিই, তার আগে দেখিয়ে দিই কী টিফিন হয়েছে আজকে, আর গুগল কী বলছে। দোদলের বক্তব্য তো আপনারা শুনলেন, খুব আউ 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 করে, কালকে থেকে একটু চুপচাপ হয়ে গেছে। ওষুধ চলছে, আস্তে আস্তে ঠাকুরের ইচ্ছায় সবাই আশীর্বাদে ঠিক।
সদাশিবে ধনং দেহি মহামায় নারসিংহ যশ মম বিবাদে জন্ডে যুদ্ধে বিজয় মে বচ। এখন গুগলের কি হচ্ছে? টিফিন হচ্ছে কি কি আজকে মেনু? ঘুগনি রুটি? আরে বাহ, গুগলের ফেভারিট। আর তুমি ভালো ভালো পরীক্ষা দেওয়ার জন্য মা কি দিয়েছে? এই যে এইটা, এই চকলেটটা, এটা কি? যা ও কিন্ডার যা ও। সব চলে যা। আর ভাইয়েরটা? ভাইয়েরটা দদলু, ভাইটা বলো ও দদলু, গুগলের জন্য ডিম কোথায়? দদলু আচ্ছা দিচ্ছি। এই হচ্ছে তুমি আমাদের বসবে তো আজকের এখানে? টিফিন। তাই দিচ্ছি। দদলু, ঘুগনি, রুটি আর ডিম সিদ্ধ। তো চলুন টিফিনটা করে নি। এই যে দোদল কিরম কাশছে, টিফিনটা করে নি, তারপরে বাজারে যাব। চলো। পাকাল মাছ নিলাম আজকে অনেকদিন বাদে। বাজার থেকে এই আসলাম, দেখিয়ে দিচ্ছি। বাজারে আজকে বেশি দেখাতে পারিনি কি কিনছি, তো দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম, মানে কি মাছ কিনলাম। এখন আজকে বড় বড় ট্যাংরা নিয়েছি, জ্যান্ত একদম। এটা নিয়েছি খোকা ইলিশ 5টা নিয়েছি। আর এখানে আছে গোগলের জন্য রুই মাছ, কারণ ও পাকাল মাছ খেতে পারবে না। আমি পাকাল মাছটা তো দেখালামই বাজারে। পাকাল মাছ অনেকদিন বাদে পেলাম, ভালো টাটকা মাছ নিলাম। আর এটা নিলাম, গোগল অনেকদিন ধরে চিকেন স্যুপ খাবে, তো সেই কারণে চিকেন একটু নিয়ে আসলাম। ওর মা ওকে স্যুপ করে দেবে, মানে ওকে স্যুপ করে দেওয়ার নামে আমরাও খাবো। তো এই হচ্ছে আজকের আমাদের ফিশ মার্কেটিং। তো আমি এখন যাচ্ছি সঞ্জয় কাকুর দোকানে রসুন আনতে। রসুন লাগবে, কি দোদলুর তেল করতে হবে। দোদলে এখানে কি হয়েছে, যাই হোক দোদলে তেল করতে হবে, তো তার জন্য রসুন আনতে হবে। আসি রসুনটা, রসুন দেবে, রসুন 20 টাকা। হ্যাঁ গোটা গরম মশলা বলছি। ও সেদিনকে এসেছিলাম অ্যাসিড নিতে, সেদিনকে তোমার দোকান বন্ধ। তোমার ওই কোভিডের সময় তোমার নাম্বারটা আমার ফোনে সেভ করা হয়েছিল। নাম্বার নিয়ে গেছিল, আর সেই দিয়ে থেকে আমি তোমার সময় ফোন করলাম। এই যে ওয়াশিং মেশিন ওয়াশ করতে এসেছিলো, তার জন্য। এইটা কি গো, গুড়াক্ষুর এত বড় জার? বালতি, খালি বালতি। ও আমাদের এত বড় মধ্যে গুড়াক্ষুর ভর্তি বোধ হয়। ভীষণ ঠান্ডা লেগেছে, দাও। চলো আসি। কি করছো? ও ফলাহার হচ্ছে, ঠামার নাতি মিলে ফলাহার হচ্ছে। ও বাবা, স্নান করেছো বাবা? আজকে আর সাইকেল চালানো হলো না, আমি তো একটু বেরিয়েছিলাম। কোথায় গেছিলাম আমি জানো? পাড়ায় আড্ডা দিতে। ছি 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 ছি, এ কি কথা? কি আবার একটু শুনি। বাবাইয়া, আমার বাবা পাড়ায় আড্ডা দিতে গেছিল, দেখেন একটু লজ্জা নাই আমার বাবার। মা গো মা, পারি না। ভূগোলের কথা শুনেছেন? এগুলো কিন্তু শেখানো নয়, বাড়িতে এগুলো নিয়ে আলোচনা হয় না। ও নিজে থেকে এটা বলে, যেই আমি ঢুকেছি আমায় তেড়িয়ে এসছে, বলছে আড্ডা দিতে গেছিলে, আড্ডা দিতে। চিন্তা করুন কি অবস্থা। এই আসলাম, একটু ক্লাবে গেছিলাম, এটিএমে গেছিলাম, তারপরে এই আসলাম। এখন 1:10 বাজে, এবার যাবো স্নান করতে। চল বাবা, স্নান করবি আরেকবার? এবার চল। ঝাড়খণ্ড যাচ্ছিস কাকার কাছে? যা যা, গুছিয়ে নিচ্ছিস? ভেরি গুড, এগুলো নিয়ে যাবি? ঠিক আছে, যা তাহলে, টাটা। কোন ট্রেনে যাবি? বন্দে ভারত? আচ্ছা, নিজে টিকিট কেটে নিবি, আমরা কিন্তু কাটতে পারবো না। তোর টাকা আছে? কাকাকে বলে দে কেটে দেবে, কাকায় ওখান থেকে রিসিভ করে নেবে তোকে। এমনি ফ্রিতে? বাচ্চা বলে ফ্রি নাকি? একটা ভালো হয়েছে, কেউ টাকা কথা বলে। আমার পিগি ব্যাংক আছে, পিগি ব্যাংকে টাকা আছে। দোদল ঘুমিয়েছে? তো ওরই একটা পিগি ব্যাংক আছে।
এই যে আমি যেই ঢুকেছি আমায় বলছে এটা মিষ্টি আড্ডা না? দিতে গেছিলে, আড্ডা এটা দিতে? কাটি। চিন্তা করো, তৈরি হয়ে গেছে ছেলে। আবার বলছে, সবাইকে বলছে আপনারা দেখেন আমার বাবাই আড্ডা দিতে গেছিল, পাড়ায় আড্ডা দিতে। আচ্ছা বলছি পুলিশে খবর দিস, মাঝে মাঝে আমার ওই পার্স থেকে 3 টাকা নেয়। এ বাবা, সে কি রে? চুরি করি চুরি চুরি ছি, ছি, ছি। চুরি করি চুরি আমি হলাম চোর, হলাম চোর চোর। সিধেল চোর। ছি ছি, ধরে নিয়ে যাবে এখানে বললে, সবাই শুনলে ধরে নিয়ে চলে যাবে সবাই। বলো আমি তো দাদানের পার্স থেকে নিয়েছি, ওটা চুরি নয়। বলো শোনা। তো আমার এই বাসন গোছানো হলো। আর তখন রসুন নিয়ে এসে আমি কী করলাম দেখাই, বলেছিলাম অবশ্য যে দুধ তেল করব। এই যে ওদের তেল, 2 ভাইয়ের জন্য সর্ষের তেল, একটু জোয়ান, নিম পাতা, রসুন, হলুদ, এই সব দিয়ে প্রতিবারই শীতের সময় আমি গোগুলোর জন্য তেলটা মা করে দেয়। আর এদিকে দুধ বসিয়েছি, দুধটা হোক, কমিয়ে দিয়ে যাই। দুধকে ঘুম পাড়িয়েছি, দিয়েছি, ও ঘুমাচ্ছে। গোগলা দেখলে নি তো, সব গুছিয়েছে, কাকার কাছে যাবে ঝাড়খণ্ডে। আর তার আগে এবার বসবো লাঞ্চে। গোগলের বাবাইয়াও গেছে স্থানে, বাবাইয়াও গেছে স্থানে, হয়ে গেছে। এক্ষুনি লাঞ্চের ব্যবস্থা করবো। তো দেখা যাচ্ছে লাঞ্চে কী আছে আমাদের। লাঞ্চে আছে মূলো শাক, উচ্ছে সেদ্ধ, এটা হচ্ছে পুঁইমিচুরি, আর এটা গুড়চারি মাছ ছিম দেওয়া হয়েছে, আর শুকনো ডাল। উচ্ছেটা ডেলি হচ্ছে এখন আমার জন্য। তো এই হলো আজ আমাদের মেনু। তো দিই আসুক সবাই, তারপর লাঞ্চের ব্যবস্থা করি। ঠিক আছে, সব আবার খুলতে হলো। বাবা, এটা সব পুরো একদম ড্রামটা খুলে আবার ঠিক করছি। না, 1000টা না। পুরোটা আবার খুলে আবার চেঞ্জ করতে হচ্ছে না? আমি ভাবছি ওদিকে জল কিন্তু রং করেছে, এইগুলো তো পরে কোনো সমস্যা করবে। এই যে এখানে জল টং একদম আর সেটা কে করবে? এই জিনিসটা আমার কাজে লাগবে, আর এই পার্টগুলো, এই ড্রামটা কাজে লাগবে। শুধু এই তিনটে জিনিসটার ওখান থেকে যেটা ঘোরায় সেটা শেষ হয়ে গেল। মানে এই এইটার সাথেই, ড্রামটার সাথেই আপনি এই তিনটে আবার লাগিয়ে ধরে রেখেছিল, ওই যে এরকম করে। হ্যাঁ, ওই জন্য ঘোরাচ্ছিল। হ্যাঁ, ও ঘোরাচ্ছে, আর ওখান দিয়ে পড়ে ভেঙে গেছে। আমি বুঝলাম। এখন আপনি কিভাবে চেঞ্জ করবেন পুরো ব্যাপারটা? ওই যে ওই জিনিসটাকে চেঞ্জ করবে, ওই ভেতরে যেটা ওকে ধরেছিল একসঙ্গে আসবে, ওইটার এইটা। হ্যাঁ, এই যে ওয়াশিং মেশিনের হাতে এরিকেন হয়ে গেছে, গুগলের তাই হাতে এরিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। বাহ বাহ বাহ, কি অবস্থা। গুড ইভিনিং সবাইকে। দেখলেনই ওয়াশিং মেশিনটা খুব গন্ডগোল করছে। প্রথমে একদিন আসলো দাদা, প্রায় 1700-1800 টাকা দিয়ে ভেতরটা ঠিক করলো, কিন্তু আবার ড্রামটা নষ্ট হয়ে গেছে, আবার সে 4-5 হাজার টাকা থাকবে, মানে অবস্থা খারাপ। কী আর করা যাবে, আবার ঠিক করতে হবে যাতে অন্তত 5-6 বছর চলে। হ্যাঁ, তো নতুন কিনতে গেলে আবার প্রচুর দাম, এখন এত ইনভেস্ট করা সম্ভব না। তো ওটা দাদা নিয়ে গেল, পার্টটা খুলে ওটা আবার নতুন করে নিয়ে আসবে, কালকে আবার ইনস্টল করবে, তারপর যদি হয়। এই আর তো এখন আমি, বাবাই, মা আর বুয়া 4 জন মিলে একটু বড় মার বাড়ি যাচ্ছি। অনেকদিন 2-3 দিন হলো যাই না, সেই কারণে মা বুয়াও এসছে, যাবে। তো এখানে শাশ্বতী পুচকুটাকে নিয়ে থাকলো, আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি চিন্তা করো না। আর ওদিকে গুগল আন্টি তো আছে, পড়ছে। ঠিক আছে, আমি চলে আসবো, সাবধানে থাকবো। হ্যাঁ, ঠিক আছে, চল। দুধল খেপা না গুগল খেপা? মা হাতে চাপ দিও না বাবা। এই পাগলা, ঠান্ডা ইয়ে করিস না, ওঠো, এই ওঠ, ঠান্ডায় ওঠ পাগলা। তো দেখি বাবা কি করছে। তোমার গোছানো হয়ে গেল? হ্যাঁ, এত সুন্দর করে। মা পড়বি বাবা। এত সোনা ছেলে, এত সুন্দর গুছিয়ে দিয়েছে গো। তুমি চেয়ারটা সরিয়ে দেবে, চেয়ারটা পড়ে যাবে কিন্তু। তুমি প্রিন্সিপাল ম্যাম কিন্তু দেখে ভিডিও, আমাকে বলেছে।
গুগল তো লাইফস্টাইল প্রিন্সিপাল ম্যাম দেখে, তাহলে এটা এরকম করে তো দেখতে পেয়ে যাবে যে প্রিন্সিপাল ম্যাম তোমার কত প্রশংসা করলো, তখন কি বলবে। চ দেখেছি বাবা কি করছে। হ্যালো হাগু। বলো কি খবর? কাজও করছি, খেলাও দেখছি। আজকে তো আফগানিস্তান অস্ট্রেলিয়াকে একদম গুড়িয়ে দিয়েছে। 131 রানে 7 উইকেট অলরেডি পড়ে গেছে। এখন ম্যাক্সওয়েল লাস্ট খেলছে, চেষ্টা করছে, কিন্তু অনেক রান টার্গেট, 292 টার্গেট, অসম্ভব, কেউ নেই, পারবেই না। তো যাই হোক, ভালো লাগছে বেশ। তো দুটোই খেলছি। বাবাই মা এখনো আসেনি, বাবাই মা এখনো ওখানে আছে। এদিকে গুগল এখনো লাফিয়েই যাচ্ছে, নাচ করছে। দোদল কেমন আছে? দদলু বুঝলো খালি দাদা ভাইয়ের লাফানো দেখছে আর অপেক্ষা করছে কবে আমিও লাফাবো, তাই না? দুটো খাবে, খাওয়ার সময় হয়েছে। দদলু খেয়ে নাও তাহলে। চলো দদলু, কি খবর তোমার? কেমন আছে শরীর বাবু? ঘুম থেকে উঠলো, এখন খাও খাও করবে? হ্যাঁ বলে আমরা এখন খাবো। বলে আর আজ আমরা এখানে ভিডিও চেঞ্জ করছি, এদিকে তাকিয়ে বলো, আজকে আমরা এখানে ভিডিও চেঞ্জ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আজকে বেল বেজেছে, দাদা আনটা এসে গেছে, আমি চাবিটা দিয়ে আসি। ভিডিওটা এন্ড করেও শেষ মুহূর্তে ভিডিও অন করলাম, আবার মানে ক্যামেরাটা অন করলাম ভিডিও করার জন্য। তার কারণ এখন বাজে 10:20 রাত। এই খেয়ে উঠলাম আর খেলাটা পুরো দেখলাম। মানে কি অদ্ভুত খেললো দ্য ওয়ান অ্যান্ড অনলি ম্যাক্সওয়েল, মানে অভাবনীয়। 201 নট আউট করে একা ম্যাচটা নিজে দায়িত্ব নিয়ে, এবং সঙ্গে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন কামিন্স, সে প্রায় 75-80 বল খেলেছে, 12 না 13 রান করেছে, এবং ওই দিক থেকে পুরো জায়গাটা ধরে রেখেছিল। এবং ম্যাক্সওয়েল হিট করছে, এবং যে কটা হিট করেছে সব কটাই হয় 4 নয় 6, এবং যেখানে গ্যাপ সেখানে, এবং অস্ট্রেলিয়া আলটিমেটলি জিতে গেল। একটু আগেই আপনারা দেখলেন যে আমি কনফিডেন্ট ছিলাম। আমি কেন, সমস্ত কম্পিটিটর বা ক্রিকেট যারা বোঝে বা দেখে তারা জেনে গেছে যে মুহূর্তের অপেক্ষা অস্ট্রেলিয়ার হারের, এবং আফগানিস্তান রেকর্ড করবে, সেমিফাইনালের জায়গা প্রায় সেরে ফেলবে, পাকা করে ফেলবে। উল্টে অস্ট্রেলিয়া কোয়ালিফাইড হয়ে গেল সেমিফাইনালের জন্য, এবং আবার সেই একটা টাফ 3টে টিমের মধ্যে গেম হবে। একটা হচ্ছে নিউজিল্যান্ড, আর পাকিস্তান, আর আফগানিস্তান। একটা করে ম্যাচ বাকি সবার। এই 3টে টিমের মধ্যে নেট রান রেট, এবং যারা জিতবে তারাই 4র্থ স্থান নেবে সেমিফাইনালে। বাকি ভারত, সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া ফাইনাল হয়ে গেছে, মানে ফর সেমিফাইনাল। তো একটা অভাবনীয় ম্যাচ দেখলাম, এবং একসাথে মানে একা যদি কেউ দায়িত্ব নিয়ে কোনো কিছু করে এবং সে যদি কনফিডেন্ট থাকে, তাহলে যে কোনো কাজ সম্ভব। এটাই আজকে প্রমাণ ম্যাক্সওয়েলের খেলা দেখে, সেটাই বুঝলাম, সেটা শিক্ষা নেওয়ার মতো। এটা শুধু ক্রিকেট বলে নয়, যে কোনো জায়গায় নিজে যদি আমি কনফিডেন্ট থেকে আমি পারবো, যে কোনো বাধা আসলে সে মানে হ্যামস্ট্রিংয়ে মারাত্মক চোট, কতবার গ্যাপ নিয়েছে, দৌড়ায়নি, নয়তো কখন ম্যাচ শেষ হয়ে যেত, রানই নেয়নি। একটা দুটো মেডেন ওভারও গেছে, কামিংস একা টুকে টুকে খেলেছে, কিন্তু অদ্ভুত অভাবনীয় একটা ম্যাচ দেখলাম। মানে এটা শুধু ক্রিকেটের শিক্ষা নয়, এটা সর্বসাধারণের সব কিছুতে শিক্ষা। তো আমি ভিডিওর শেষে 2 মিনিট টাইম নিলাম আপনাদের, কিন্তু অদ্ভুত, মানে এটা শেয়ার না করে পারলাম না। তো অসাধারণ ম্যাচ দেখলাম। কনগ্রাচুলেশন অস্ট্রেলিয়া, অ্যান্ড কনগ্রাচুলেশন ম্যাক্সওয়েল ফর ইউর গ্র্যান্ড এফোর্ট। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। গুড নাইট।